ऑन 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 सर स्टार्ट करो सर स्टार्ट है अच्छा भी चलছিস জার্নি হবে না মেট্রো জার্নি ফ্রম ময়দান স্টেশন আমরা ময়দান স্টেশন থেকে শুরু করেছি স্প্যান্ডের দিকে যাচ্ছি এই জাস্ট স্টার্ট করলো গাড়ি এই শুরু করেছে নতুন লাইন ট্রেন বাইফাকেট হয়ে গেছে এটা চেঞ্জ ওভার জায়গা এটা আমরা সোজা বেরিয়ে যাবো খুব সুন্দর কাজ হয়েছে দিস ইজ ওয়ান মার্বেল কনস্ট্রাকশনস আই থিঙ্ক একটা ক্যাপসুলের মতো এবার আসছে ক্যাপসুলের মতো যে ঢুকবো আমরা আসতে করে ক্যাপসুলের মতো ঢুকে Tell us when we are entering under the ground. ঢুকলাম এই ক্যাপসুলের মধ্যে আমরা এই ক্যাপসুলের মধ্যে ঢুকে পড়বো একদম সুন্দর একটা চেঞ্জ ওভার রয়েছে কি সুন্দর আমার নামিকে একটা টাউন আছে সুন্দর জায়গা सतीश हाँ वो गंगा रिवर आने का टाइम उधर रुकेगा है ओके सर ওটা পুরো খুলে দিচ্ছি কোন বাটনে হাত পড়ে যাবে আমরা গঙ্গার যখন তলায় যাত্রা শুরু করবো তখন ওরা বলে যাবে আমাদেরকে তখন আমরা গঙ্গার ঠিক নিচে দিয়ে যাবো কিন্তু এখনো আমরা গঙ্গার নিচে দিয়ে যাচ্ছি না হাওড়া বাড়ি থেকে হাওড়া ময়দান থেকে আমরা হাওড়ার দিকে হাওড়া হয়ে আমরা যাবো যখন গঙ্গার নিচে দিয়ে যাবো তখন কিন্তু একটা বোর্ড লাগানো থাকবে ওখান থেকে আমরা যাবো সুন্দর রাস্তা কি সুন্দর সাপের মধ্যে এঁকে রেখে যাচ্ছে জার্নিটা দূর থেকে দেখা যাচ্ছে লাইটের জন্য সুন্দর জার্নিটাই একটা মোহনা মায়ের জার্নি মায়ের লাইট সব কিছু মায়ের সতীশ বলে একজন ড্রাইভার উনি আমাদের ড্রাইভ করে নিয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি উনি আমাদের একজন সারথি এখানে একটা স্টেশন এটা হচ্ছে হাওড়া স্টেশন এটা হাওড়া স্টেশন হাওড়া স্টেশনে চলে এলাম যে বলেছিলাম যে স্কিন রোড থাকবে দুদিকে স্কিন রোড এখন নতুন একটা সংযোজন হয়েছে এরপরে আমরা হাওড়া থেকে যখন যাবো তখন আস্তে আস্তে করে আমরা নিচে নেমে Supratik, great idea. Great idea for entering into the city. सर रूट एक्सटेंड करने के बोल सर रूट एक्सटेंड करने के बोल सर कन्हैया सर Suppose we are entering into the under the ground. I'll tell you. It is there, one mark is there. অ্যাকচুয়ালি ওই রুট এক্সটেনশন করে না Sir, route extend please. সুপদিকগুলো বহুত নড়ছিস তরুণ নড়ছে তুই নড়ছিস হাতে ধর Sir, route नहीं है sir. এবার আমরা হাওড়া থেকে স্প্যান্ডের দিকে যাবো গঙ্গার তলায় আমরা ঢুকবো নাও ফ্রম হাওড়া টু স্প্যান্ড Now we are entering into এটা আমরা হাওড়া স্টেশন ছেড়ে যাচ্ছি River, river area. Yes, sir. we are entering. entering the Ganga arena এবারে এই গঙ্গার Stop তলা দিয়ে before that. One board is there before that also. আন্ডার দ্য গঙ্গা রিভার This is the DRM building. Actually, we are under the DRM. দিস ওয়ান আন্ডার দ্য ডিআরএম বিল্ডিং আই থিঙ্ক সো দাঁড় করাবে বলে দিয়েছে না আবার দাঁড় করাবে ওটা তো গঙ্গা তলা দিয়ে যাচ্ছি তাই তো হ্যাঁ how many feet this is under the river 30 meters, sir. 30 meters 33 meters actually down. এই যে একটা বোর্ড দেখা যাচ্ছে এই বোর্ডের থেকেই বোধ হয় এই যে হুগলি রিভার এই যে হুগলি রিভারের Now নিচে we are থেকে going to enter the river. এই যে হুগলি রিভার river starts here সুপদিক হাতটা সরা এ সবাই তুলছে তো ঠিক আছে তবু ইয়ে করছে একদম ভালো করে জীবন আসুন আসুন আসুন
আমরা এবার গঙ্গার তলায় চলে এলাম, গঙ্গার তলা দিয়ে যাচ্ছি। আমরা গঙ্গা রিভারের নিচে দিয়ে যাচ্ছি এখন। জাস্ট আমরা করলাম, আমরা ঢুকে পড়েছি। আমাদের গঙ্গা রিভার আছে 520 মিটার। উইথটা হচ্ছে গঙ্গা রিভারের 520 মিটার। 520 মিটার চওড়া। আমরা এখন গঙ্গা রিভারের নিচে। One more board is there, till that it is river only. Oh, this is start, this end. That is start board, that is end board. একদম সাদা মতো আর একটা বোর্ড দেখা যাচ্ছে ওই পর্যন্ত গঙ্গা রিভার। এখন আমরা গঙ্গা রিভারের নিচে আছি, একদম গঙ্গা রিভারের নিচে দিয়ে যাচ্ছি। সুন্দর জার্নি। একটা দেখুন ডান দিকে একটা সাদা বোর্ড আসছে। বেরোবার জায়গা নেই। না আমরা যাবো এখানে এইটা হচ্ছে গঙ্গা রিভারের এই দিকে মহাকরণের দিকের এন্ডটা। আমরা ওটা হাওড়া এন্ড, এটা মহাকরণের। এখানে গঙ্গা রিভার এন্ড হয়ে গেল। আমরা টোটাল গঙ্গা রিভার 520 মিটার জার্নি করলাম। শুধু গঙ্গা রুইন 520 মিটার। এত হাত দিচ্ছি চিন্তা করে, তো হাতই দেখা যাচ্ছে। সবাই সবাইকে শেয়ার করে দেবে, আমরা এখন মহাকরণ স্টেশনে সবাই সুভাষ থেকে পাঠিয়ে দেবো। মহাকরণ স্টেশনে আমরা বলে দেবো। না, এটা সেকেন্ড নাম। আমরা এবারে মহাকরণের দিকে যাচ্ছি। ডালসি রাইটার ফিল নিউ কয়লাঘাট, এটা সবাই টোটালটা কত? 16.75 কিলোমিটার। সেক্টর 5 টু হাওড়া ময়দান। না হাওড়া ময়দান টু এসপ্ল্যানেড হাওড়া ময়দান থেকে ছবি তুলছে, 4 পয়েন্ট। প্রত্যেকের ছবি তুলছে। মহাকরণ যাচ্ছি। এখন তো মহাকরণ যাচ্ছে। আচ্ছা, এটা কি আপ ডাউন একটাই লাইন নাকি ওদিকে আরেকটা লাইন আছে? কি দেখলে এত কোন ওদিকে একটা লাইন আছে না, চেঞ্জ ওভার আছে তো? না না, এটা সিঙ্গেল ট্র্যাক। এটা সিঙ্গেল না না, এটা না, ওইদিকে আরেকটা আছে। ওইদিকে একটা আছে। আপ আর ডাউন। সিঙ্গেলটা কি করে? আবার হাত বার করছে। কত কেন পেজে যাচ্ছে? কত? 38 sir. 38। 38। 30 में चलिए 30। Okay sir. अच्छा। স্টেশনটা আছে না? হাত তুলবি না। এটা ডালহৌসি মহাকরণ স্টেশন আসছে। মহাকরণ স্টেশন ডালহৌসি। আমরা মহাকরণ স্টেশনে ঢুকছি। এটা মহাকরণ স্টেশন। ওখানে ডালহৌসি আমরা মহাকরণ স্টেশন টেলিফোন ভবনের তো লাল দিঘি লাল দিঘি।